Hey guys. তো আজকে আমি চলে এসেছি আবার একটা স্ট্রিট ফুডের ব্লগ নিয়ে। অনেকে বলছিল স্ট্রিট ফুড নিয়ে ব্লগ বানাতে। আজকে আমরা যেটা খেতে যাবো সেটা খাবারটার নাম হলো মোহিঙ্গা। তো চলো টেস্ট করা যাক কেমন খেতে। তো গাইস আপাতত আমরা আছি প্ল্যাটফর্মের উপরে, ব্রিজের ওপরে, ব্রিজ থেকে নামছি। অন্ধকার আমাদের বারাসাত প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম। আমরা খেতে যাবো যেন মোহিঙ্গা, বাটিও পাওয়া যায় প্রবলেম, আরও অনেক কিছু খাবো। ভিডিও দেখতে থাকো, কি যায় আছে দেখো দেখো, একটু খাবার দাবার দেখো, খাই। এখন এখান থেকে টাকা নেওয়া হবে, টাকা নিয়ে আবার খেতে যাবো। চলে গেল তখন এখন এখান থেকে টাকা নেওয়া হবে, জোর জবরদস্তি করে তারপর আমাদের যেতে হবে। ফাইনালের বাবার কাছ থেকে কেড়ে করে এই যে টাকা নেওয়া গেছে, এই টাকা নিয়ে আমরা এখন খেতে যাবো। দেখতে থাকো। তো গাইস আপাতত আমার পেছনে আছে বারাসাত কোর্ট, কি ডিস্ট্রিক্ট সেশন জাজ কোর্ট, এটা জাজ কোর্ট। তো জাজ কোর্টের এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর একটুখানি দোকানটা, চলো সঙ্গ দাও রাস্তায়, সঙ্গ দাও। তো আপাতত বাটির দোকানে যেতে গিয়ে আমার পেছনে এই দোকানগুলো দেখো, স্ট্রিট টের দোকানে, লাইটিং, আলো আলো মার্কেট। ইয়ো গাইস, ইয়ো কাকু বসেছে, মোহিঙ্গা কাকু বসেছে, আর আমরা মোহিঙ্গার দোকানে এসে গেছি। তো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই যে কাকু বাটির দোকান, দেখি কেমন খেতে হয়। কাকু কি মোহিঙ্গা 15, বাটি 15, মোহিঙ্গা বাটি 20, স্পেশালটা আজ অব্দি খাইনি, আমি জানি না। বড়ি টাইপের সামথিং কিছু একটা আছে, একটা স্যুপ দেওয়া আছে, বড়া টাইপের কিছু দেওয়া আছে। তো ইয়া লেগে চাউমিন, এর মধ্যে চাউমিনও আছে। তুমি খেয়ে দেখে দেখতে পাবো। আমরা মোহিঙ্গা খেয়েছি, টেস্টটা বল কেমন হতো। তো স্ট্রিট ফুড ট্রাই করে দেখতে পারো। আর এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বিষ্ণু কাকুর দোকান, বিষ্ণু কাকা স্পেশাল ফুচকা। ওখানে ফাইনালি আপাতত আমরা বিষ্ণু কাকার দোকানে যাওয়ার পথে। আমাদের পেছনে আছে জেলা পরিষদ, রাস্তা পুরো ফাঁকা, লোকজন কেউ নেই। বিষ্ণু কাকার দোকানে এই প্রথমবার দেখলাম রোববারে, কিন্তু বিষ্ণু কাকার দোকান ভিড় নেই, ফাঁকা। ফাইনালি যে বিষ্ণু কাকার ফুচকার দোকান, আমরা ফুচকা খেতে এসেছি। আমি যখনই কাকুকে ফুচকা খেতে আছি, কাকু সবসময় এই একটা কথাই বলে, চাটনি ফুচকা হয় না।
ফুচকার আলু মাখা, উফ কাকু কি টিপ ছিল। But it goes so fast, all tied up like a captive. I'm on to you. Used to pay to run my life, standing on rainbows, playing it cool. I don't felt this in ages, and I've no more patience. So won't you please stay a bit longer? You're making me stronger, making me stronger. Stay a bit longer. You're making me stronger, making me stronger. You need stronger. You need stronger. এই যে আমাদের প্লাস্টিক ভর্তি ফুচকা, ফুচকার রিভিউ হবে, ফুচকার রিভিউ। তো এটা হচ্ছে ফুচকা, ফুচকা মধ্যে বাদাম দিয়েছে, চাটনি দিয়েছে। ফুচকা সেই লেভেলের খেতে, ফুচকা জিন্দাবাদ। চাটনি ফুচকার মধ্যে ভর্তি মশলা দিয়েছে, বাদাম দিয়েছে, ধনে পাতা দিয়েছে, কত কিছু দিয়েছে। তখন লেভেলের ফুচকা আর বানিয়েছে। মশলা কেমন লাগে ফুচকা? তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, কিন্তু ফুচকা ছেড়ে গেছি। আমরা একটা বাদাম দেখতে পাচ্ছি লাস্ট ফুচকা আমার মুখে। তো ভিডিও ভালো লাগে এরকম ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো। এরকম টাইপের ভিডিও আরও চাও কিনা, আই মিন কোনো ফুড ব্লগ চাও কিনা নিচে কমেন্ট করো। অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু মনে করে করবে। টাটা টাটা দিদা, তার আগে একটু সাবস্ক্রাইব করতে হবে। টাটা টাটা।